আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি সিআরটি টেলিভিশন। আর সিআরটি টেলিভিশনটি হলো প্যানাসোনিক 21 ইঞ্চি। তো বন্ধুরা, টেলিভিশনের সমস্যাটি হলো স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনটি একদম ঘোলা হয়ে গেছে। আর এই টেলিভিশনটি আধা ঘন্টা মতো চালানোর পরে স্ক্রিনটি হালকা বোঝা যায়। তো বন্ধুরা, এটাই হলো টেলিভিশনের সমস্যা। তো বন্ধুরা, আমরা জানি যে এই সমস্যাটা বেশিরভাগ বেজ নষ্ট হলে হয়। তো বন্ধুরা, আমরা টেলিভিশনটি খুলে রিপেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা টেলিভিশনের ব্যাক প্যানেলটি খুলে নিয়েছি। তো আমরা যে স্ক্রিনে দেখতে পারলাম গোলা প্রবলেম। তো বন্ধুরা, গোলা প্রবলেম কিন্তু এই সিআরটি টিভির যে বেস থাকে, অর্থাৎ পিকচার টিউব সকেট বলে। তো এই পিকচার টিউব সকেট যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা স্ক্রিনে কিন্তু গোলা প্রবলেম পাবো। আবার যদি আমাদের এই টেলিভিশনের এই পিকচার টিউবটি, তো এই পিকচার টিউবটি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে ঘোলা প্রবলেম আসতে পারে। তো বন্ধুরা, এখন আমরা এই টিউব থেকে এই পিকচার টিউব সকেটটি খুলে দেখব। তো আমরা টিউব থেকে পিকচার টিউব সকেটটি খুলেছি, অর্থাৎ এই বেসটি খুলেছি। তো এখানে আমরা বেসটি দেখতে পাচ্ছি ফাঙ্গাস পড়ে গেছে। তো বেসটি বেশি দিন আমরা দেখতে পাচ্ছি লাগানো হয় নাই, নতুন আছে বেসটি। তো বন্ধুরা, ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু এই যে এখানে মরিচা ধরে গেছে, এই পিনও মরিচা ধরে গেছে, অর্থাৎ এই বেসটি একদম ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখানে পিকচার টিউবে দেখতে পাচ্ছি ফাঙ্গাস পড়ে গেছে। তো ভিতর সাইডে কিন্তু একদম পুরা ফাঙ্গাস পড়ে গেছে। তো বন্ধুরা, অনেকেই আছেন যারা এই টেলিভিশনের পিকচার টিউব এইভাবে মরিচা থাকা অবস্থাতেই হালকাভাবে পরিষ্কার করে এটি টুইজারের মাধ্যমে কোনো রকম পরিষ্কার করার পরেই আপনারা কিন্তু এই বেস লাগান। তো সেইভাবে কিন্তু লাগালে এই বেসগুলো বেশি দিন টিকবে না। অর্থাৎ এগুলা বিরাস এবং টুইজারের মাধ্যমে যদি কোনো রকমভাবে পরিষ্কার করে একটি বেস লাগান, সেই বেসটি কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। দেখা যাবে 15 থেকে 20 দিন কিংবা এক সপ্তাহের মধ্যেই কিন্তু এই টেলিভিশনের বেসটি আবার স্পার করে নষ্ট হয়ে যাবে এবং পিকচার টিউব কিন্তু আস্তে আস্তে এভাবে ড্যামেজ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সিআরটি টেলিভিশনের যদি ঘন ঘন বেজ মেরে যায় বা ঘন ঘন বেজ নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমি যে স্টেপটির মাধ্যমে আজকে দেখাবো, সেই স্টেপটির মাধ্যমে যদি আপনারা কাজটি করেন, তাহলে বন্ধুরা আপনাদের সিআরটি টেলিভিশনের বেজগুলো আর নষ্ট হবে না। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এই সার্কিট থেকে এই পিকচার টিউব সকেটটা খুলে ফেলবো। খুলে ফেলার পর আমরা নতুন একটি পিকচার টিউব সকেট লাগাবো। তো আমরা সাকারের মাধ্যমে এটি খুলে ফেলবো। আমরা সার্কিট থেকে পুরাতন বেসটি খুলেছি। তো বেসটি কিন্তু এই সাইডে আমরা দেখতে পাচ্ছি একদম ফাঙ্গাস পড়ে গেছে। তো বন্ধুরা, আমরা এই বেজের পরিবর্তে এখানে একটি নতুন বেজ নিয়েছি। তো এটি হলো তামার বেজ। তো বন্ধুরা, তামার বেজ কিভাবে চিনবেন, সেটি চেনার জন্য আপনারা কিন্তু যে বেজের এখানে যে ফোকাস লেগটি থাকে, এই লেগটি কিন্তু সোনালি কালার হয়। সোনালি কালার হলে আপনারা বুঝতে পারবেন যে এই বেজটি তামার। আর যদি এই বেজটি সাদা লেগের হয়, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অ্যালুমিনিয়ামের। তো আপনারা সব সময় কিন্তু ভালো বেজ লাগাবেন। তো বন্ধুরা, বেজের লাস্টের পিনটি অবশ্যই তামা দেখে কিনবেন। তো বন্ধুরা, আমরা এই পিকচার টিউব সকেটটি, অর্থাৎ এই বেজটি এখন আমরা এই বোর্ডের সাথে লাগাবো। তো বন্ধুরা, আমরা এখানে বেসটি লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা পিকচার টিউবে যে ফাঙ্গাসটি দেখলাম, তো সেটি পরিষ্কার করব। তো বন্ধুরা, আমরা এখানে কিন্তু পিকচার টিউবে দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে ফাঙ্গাস পড়ে গেছে। তো আমরা এখন এই পিকচার টিউবের এখানে যে একটি প্লাস্টিক দেখতে পাচ্ছি, তো এই প্লাস্টিকটি আমরা এখান থেকে খুলে ফেলবো। তো আমরা যদি এই অবস্থাতে প্লাস্টিক না খুলে পরিষ্কার করে লাগাই, তাহলে কিন্তু আমাদের যে বেসটি লাগালাম, তো এই বেসটি কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। তো বন্ধুরা, সেক্ষেত্রে এখন আমরা এই পিকচার টিউব থেকে যে প্লাস্টিকটি থাকে, তো এই প্লাস্টিকটি খুলবো। তো বন্ধুরা, এই প্লাস্টিকটি কিন্তু আঠা দিয়ে লাগানো আছে। আর এই অবস্থাতে যদি আমরা কাটিং প্লাস বা নোজ প্লাস দিয়ে টান দেই, তাহলে আমাদের এই টিউবের ফিলামেন্টটি ভেঙে যাবে আর টিউবটি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমাদের একটি ব্লেড বা কাঠের মাধ্যমে এই চারিদিক দিয়ে আঠাটি কেটে নিতে হবে। এই ব্লেডটি দিয়ে আমরা এখন এই পিকচার টিউবের যে প্লাস্টিকটি থাকে, তো এই প্লাস্টিকের আঠাটি কেটে নেব। তো এটি চিকন আকারে যে কোনো কিছু দিয়ে কাটতে হবে। পিকচার টিউবে খেয়াল করতে হবে কোনোভাবে যেন জোরে আকারে চাপ না লাগে। তো বন্ধুরা, আমরা ব্লেডের মাধ্যমে এই প্লাস্টিকটি খুলে ফেলবো। তো চারিদিকে যে আঠাগুলো লাগানো আছে, তো আঠাটি আমরা কেটে নেব। তো বন্ধুরা, আমরা ব্লেডের মাধ্যমে আঠাটি কেটে নিয়েছি। তো এটি কিন্তু আস্তে আস্তে টানতে হবে, আস্তে আস্তে টানলে কিন্তু খুলে আসবে। তো বন্ধুরা, দেখেন আমি প্লাস্টিকটি খুলে নিয়েছি। বিরাশের মাধ্যমে সর্বপ্রথম এই ফাঙ্গাসগুলো সুন্দর করে ওয়াশ করে নেব। তো আমরা এখানে পেট্রোল দেব, পেট্রোল দিয়ে এই ফাঙ্গাসটি ময়লাটি পরিষ্কার করব। তো বন্ধুরা, আমরা পেট্রোল দিয়ে এই ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। তো পেট্রোল দিলে ফাঙ্গাসগুলো সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো
তো বন্ধুরা পিক্সার টিউবটি কিন্তু আমরা এখানে বিরাশ এবং পেট্রোল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো এখন আমরা কাটারের মাধ্যমে এই পিক্সার টিউবের যে গুড়ালিগুলো ক্ষয় হয়ে গেছে, অর্থাৎ গুড়ালির সাথে যে ফাঙ্গাস আছে, তো এটি সুন্দর করে আস্তে আস্তে চেষে নিতে হবে, একদম ক্লিন করে নিতে হবে। জাস্ট শুধু এই পিক্সার টিউবের যে লেগ থাকে এই লেগগুলো একদম চকচকা রাখতে হবে, চকচকা রাখলেই কিন্তু বেজগুলো নষ্ট হবে না। তো আমরা যেই লেগে দেখতে পাচ্ছি ফাঙ্গাস, তো সেই লেগগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব কাটারের মাধ্যমে কিংবা ব্লেডের মাধ্যমে। একদম চেঁচে সুন্দর করে ওই ফাঙ্গাসগুলো উঠাই দিতে হবে। আর চাষার সময় খুব সতর্কভাবে চাষতে হবে, যাতে করে পিক্সার টিউবের যেখানে আমরা লেগগুলো দেখতে পাচ্ছি সেই লেগগুলো যাতে ভেঙে না যায় বা বেঁকা না হয়ে যায়। এখন আমরা আবারও পেট্রোল দেব, পেট্রোল দিয়ে বিরাশ দিয়ে এটি আবারও সুন্দর করে ক্লিন করে নেব। তো পেট্রোল দিয়ে ক্লিন করলে ময়লাটা সহজেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা আমরা পিক্সার টিউবের প্রত্যেকটা পিন কিন্তু সুন্দর করে ক্লিন করে নিলাম। তো আমার হাতের নিচে যে ফোকাস পিনটি দেখতে পাচ্ছেন, তো এই ফোকাস পিনে আমরা কিছু পরিমাণে রাং ভরিয়ে নেব। তো বন্ধুরা আমরা ফোকাস লাইনের সাথে রাং ঝালাই দিয়ে দিচ্ছি। তো যখন আমরা এই বেসটি বসাবো, তো এই বেসটি যাতে টাইটভাবে বসে, তো সেক্ষেত্রে আমরা এখানে রাং লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা যেই টেলিভিশনে ঘন ঘন বেস নষ্ট হয়, তো সেই টেলিভিশনের ক্ষেত্রে কিন্তু আপনারা এই পদ্ধতির মাধ্যমে কাজটি করবেন। তো আমি যেই পদ্ধতির মাধ্যমে আজ দেখাচ্ছি সেইভাবে কিন্তু কাজটি করলে আশা করি বেসগুলো আপনাদের 1 বছর বা 2 বছরের মধ্যেও নষ্ট হবে না। তো বন্ধুরা আমরা পিক্সার টিউবের ফিলামেন্টের এখানে যে পিনগুলো থাকে, তো সেই পিনগুলোতে যে ময়লা ছিল সেই ময়লাগুলো ক্লিন করেছি। এখানে আমরা নিচের লেগে ফোকাসের লাইনের সাথে রাং ঝালাই করে নিয়েছি। তো রাংটি ঝালাই করার উদ্দেশ্যটি হলো আমরা যে বেসটি বসাবো, তো এই বেজের এখানে যে এই ফোকাস লাইনটি থাকে, তো এই ফোকাস লাইনটি যাতে টাইটভাবে লাগে, আর টাইটভাবে লাগলেই এই টেলিভিশনের এখানে কোনো স্পার্ক করবে না এবং বেসটি নষ্ট হবে না। তো বন্ধুরা এখন আমরা টেলিভিশনের পিক্সার টিউবের সাথে বেসবোর্ডটি সেট আপ করবো। আমরা পিক্সার টিউবের সাথে এই বেসবোর্ডটি লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা এখানে যে আর্থিং লাইনটি থাকে, তো এই আর্থিং লাইনটি লাগাবো। তো পিক্সার টিউবের যে নেগেটিভ লাইনটি থাকে, এই নেগেটিভ লাইনটি যদি বেসবোর্ডের সাথে না লাগাই আপনারা এসি লাইনটি ইনপুট করে দেন, সেক্ষেত্রে কিন্তু পিক্সার টিউব নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এটি খেয়াল করে লাগিয়ে নেবেন। তো বন্ধুরা আমরা বোর্ডটি সেট আপ করে নিয়েছি। তো এখন আমরা টেলিভিশনের পাওয়ারটি ইনপুট করব। তো আমরা এখন এই টেলিভিশনের পাওয়ার কেবলটি এসি লাইনের সাথে ইনপুট করে দেব। তো আমরা টেলিভিশনের পাওয়ারটি ইনপুট করে দিয়েছি। এখন আমরা টেলিভিশনের স্ক্রিনটি দেখব। তো বন্ধুরা আমরা টেলিভিশন স্ক্রিনে চলে এসেছি। তো এখন টেলিভিশনটি দেখতে পাচ্ছি আমরা কোনো প্রকার কোনো ঘোলা প্রবলেম নাই, একদম পারফেক্টভাবে কিন্তু রান হয়ে গেছে। তো বন্ধুরা আমরা টেলিভিশন স্ক্রিনটি দেখতে পাচ্ছি ম্যাগনেট প্রবলেম। তো ম্যাগনেটটি রিমুভ করে দিলে কিন্তু স্ক্রিনটি একদম পারফেক্টভাবে আসবে। তো বন্ধুরা পিক্সার টিউবটি অনেকদিন পড়েছিল, যার কারণে টেলিভিশনে স্ক্রিনটা আমরা ম্যাগনেট দেখতে পাচ্ছি। তো এটি আমরা হিটার কয়েল থেকে রিমুভ করলেই ঠিক হয়ে যাবে। ক্যামেরাতে হয়তো স্ক্রিনটি একটু ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু টেলিভিশনে কিন্তু যে ঘোলা প্রবলেমটি ছিল সেই ঘোলা প্রবলেমটি নাই। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ধরনের টেলিভিশনের পিক্সার টিউবে যদি মরিচা ধরে বেশ ঘন ঘন নষ্ট হয়, তো এই পদ্ধতির মাধ্যমে কিন্তু বন্ধুরা কাজটি করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।